আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ইন্টারনেটের ল্যান কেবল কীভাবে কানেক্টরে লাগাতে হয়। তো অনেকে কেবল লাগাতে পারেন না, অনেকে লাগাতে বন্ধ করে ফেলেন। সঠিক নিয়মে দেখাবো আপনাদের কিভাবে ল্যান কেবলটি সেট আপ করতে হবে। তো চলুন দেখা যাক আমাদের ল্যান কেবলের কীভাবে লাগাই। দেখেন বন্ধুরা, আপনারা মাপ মতো একটু কেটে নেবেন আপনাদের যতক্ষণ প্রয়োজন। আপনারা চাইলে কানেক্টরের সাথে মাপ দিয়েও এটা কেটে নিতে পারেন। তবে যারা সবসময় লাগাবে তারা অবশ্যই জানে কতখানি কাটতে হয়। দেখুন বন্ধুরা, আমরা তারগুলো কীভাবে স্টেপ বাই স্টেপ আমরা লাগাচ্ছি। একদম সিরিয়ালভাবে লাগালে আপনাদের অবশ্যই সঠিকভাবে লাগানো হবে এবং আপনাদের সঠিকভাবে লাগানোর পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, কানেক্টরটা উল্টো করে একদম সোজা ঢুকিয়ে দিবেন, তাহলে আপনাদের এটা একদম বরাবর চলে যাবে। এবং আপনারা চাপ মেশিন দিয়ে এটা দেখে নেবেন এই পাশে কানেক্টরের মাথাটা ঠিক হলো কিনা। একদম চাপ দিবেন, একদম লেগে যাবে। তারপরে আর কোনো রকমে আপনারা এটা খুলতে পারবেন না। দেখুন, আমাদের লাগানোর প্রসেসটা একদম ঠিক আছে। আপনারা যদি এইভাবে প্রত্যেকটা কেবল লাগাতে পারেন তো আশা করি 100% আপনাদের ইন্টারনেটে কেবল কানেকশন পাবে। দেখুন বন্ধুরা, আমাদের ওই পাশে যে কেবল আছে ওটাতে আমরা সেম একই সিস্টেমে কানেক্টর লাগাবো এবং দুই কানেক্টর আপনার সেম প্রসেসে লাগাতে হবে এবং তারের যে সিরিয়ালটা একদম সেরকমই রাখবেন, তা না হলে আপনাদের কানেক্ট পাবে না। যদি আপনারা এই সেম সিস্টেমে লাগান আপনাদের 100% কানেকশন পাবে ইনশাল্লাহ। দেখুন বন্ধুরা, খুব একটা কঠিন কাজ না। আপনারা যদি একটু মন দিয়ে দেখেন তো আশা করি না পারার কিছুই নেই। কানেক্টরটা লাগিয়ে দিব আমরা। দেখুন, একদম অ্যাডজাস্ট হয়ে গেছে কানেক্টরের সাথে এবং আমরা চাপ মেশিন দিয়ে এটা চাপ দিলে এটা লেগে যাবে একদম। দেখুন বন্ধুরা, এখন আমাদের দুটো মাথায় একদম ক্লিয়ারলি লাগিয়ে ফেলছি এবং দুটো একই সেম প্রসেসে লাগিয়ে ফেলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সুন্দরভাবে লাগানো হয়েছে। আপনারা যদি এইভাবে আপনার কেবলটি লাগান তো 100% কানেকশন পাবে, নিশ্চিত থাকতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আসসালামু আলাইকুম।